আসসালামু আলাইকুম। আসলে রমজান মাস, স্বাধীন রোজা রাখার পরে এই মশলাগুলো বাড়তে মা বোনদের যে কতটা কষ্ট, এটা যদি আপনারা বুঝতে পারতেন। এর থেকে মুক্তির উপায় কি? এই থেকে মুক্তির উপায় আমাদের এই নতুন গ্রিন্ডার মেশিনটি। মা বোনদের কষ্টের কথা চিন্তা ভাবনা করে আমি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি এই গ্রিন্ডার মেশিনটি। এটি দিয়ে কি কি করা যাবে? এটি দিয়ে পাটা পোতা দিয়ে আপনার সারা জীবন যা করতে পেরেছেন তাই করতে পারেন। ভাই সত্যি তো? অবশ্যই সত্যি। পাটা পোতার দিন শেষ, এখন আমি দেখাবো প্রমাণ করে। ভাই সত্যি? অবশ্যই সত্যি। ভাই কাস্টমার কিন্তু দেখতেছে ভাই। ভাই দেখুক, 100% গ্যারান্টি দিয়ে বললাম। ভাই কি কি গুঁড়া করা যাবে আরেকবার বলেন। এই যে ভাই এই মরিচ, চাল, ডাল, এই মশলা, হলুদ সবকিছু আপনি গুঁড়ো করতে পারবেন। ভাই অনেকে তো বলে যে গুঁড়ো করা যাবে, কিন্তু গুঁড়ো করা যায় না। যদি এটা গুঁড়ো করা না হতে যায় তাহলে এই কুচুর মতো আমি গ্রিন্ডার মেশিন বিক্রি করবো না। ভাই কাস্টমার কিন্তু দেখতেছে ভাই। দেখুক, আমি আজকে প্রমাণ করে দেখাবো। আচ্ছা করেন দেখি, মরিচের ফাঁকি গুঁড়ো করেন। দেখেন আপনি। ভাই কয় সেকেন্ড লাগবে ভাই? ভাই মাত্র 10 থেকে 15 সেকেন্ড লাগবে। 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে করে দেখাবো। আচ্ছা করেন দেখি আমি। এই যে কাস্টমার দেখেন। কিন্তু দেখতেছে ভাই। দেখুক ভাই, কোনো সমস্যা নেই, আপনি দেখান কাস্টমারকে। দেখুন ভাই, দেখুন ভাই, সম্পূর্ণ করে হয়ে গেছে। দেখুন ভাই, আপনি একটু ওয়েট করেন, দেখেন আপনাকে দেখাচ্ছি আমি। দেখুন আপনি দেখুন এখানে আপনি যা যা দেখেন, আপনি দেখেন এখানে কতটা গুঁড়ো করে ফেলছে। আপনি এই যে গুঁড়ো দেখেন, আপনাকে এটা আমি ঢেলে দেখাই। দেখেন আপনি দেখেন, এটা হচ্ছে আমাদের, দেখেন কতটা গুঁড়ো, কতটা মিষ্টি। ভাই মরিচ তো নরম ভাই। তাহলে ভাই নতুন ধরবে, আমাদের চাল আছে, ডাল আছে ভাই আমি সত্যি করে দেখাচ্ছি। ভাই, এবার কিন্তু বেশি হয়ে যেতেছে ভাই। সমস্যা নেই ভাই, আপনাকে দেখাচ্ছি, আমি এখনই প্রমাণ করে দেখাবো। আচ্ছা চাকরেন তো দেখি। ওকে দেখাচ্ছি ভাই, আপনি একটু ওয়েট করেন, দেখেন দেখাচ্ছি আমি। আপনি বিশ্বাস করবেন না তো, আমি করে দেখাবো আজকে আপনাকে। দেখুন ভাই, দেখুন দেখুন ভাই, দেখুন এই যে দেখেন সম্পূর্ণ গুঁড়ো, আপনি একটু বাকি নেই। দেখেন এটা দিয়ে আপনি ভাই আপনি কিছু করছেন ভাই? না ভাই কিছু করে আপনার সামনে দিয়ে এখন গুঁড়ো করলাম ভাই। আপনি দেখেন আপনার সামনে বিশ্বাস হতেছে না ভাই। বিশ্বাস না করলে ভাই আরো কিছু আছে, আপনি দেখাইতেছে এর থেকে কঠিন। ভাই ডাল গুঁড়ো হবে? অবশ্যই ভাই, ডাল, মশলা, হলুদ সবকিছু গুঁড়ো ভাই এখন কিন্তু ভাই এটা কিন্তু অসম্ভব ভাই। ভাই আপনার সম্ভব করে আমি যদি না দেখাইতে পারছি, আমি এগুলো বললাম ভাই কি করবো? ছোট মেশিন দেখুন আপনারা, এত ছোট মেশিন এগুলো গুঁড়ো করবে বলছে। ভাই সবকিছু গুঁড়ো হবে ভাই, আপনারা বিশ্বাস করেন না, এটাই আপনাদের সমস্যা। বিদেশিরা যেন কি কি পণ্য তৈরি করে এটা তো আপনাদের জানা নেই ভাই। আচ্ছা ভাই এটা রাখেন, ডাল দেন। ওকে দেখাইতেছি ভাই, আপনি একটু ওয়েট করেন। ওকে ভাই দেখেন, দেখেন ভাই এখন আমি এখন ডাল গুঁড়ো করে দেখাবো। দেখেন এই যে দেখেন, এই যে ডাল ঢাললাম, দেখেন আপনি দেখুন, এই যে দেখেন ভাই, তাকান। দেখুন ভাই, দেখুন ভাই, দেখুন এই যে ডাল গুঁড়ো করে দেখেন, দেখেন আপনি তো বিশ্বাস করলেন না ভাই। দেখেন ডালের মতন ভাই এবার গুঁড়ো করে দিয়েছি। এটা কোন দেশি মেশিন ভাই? ভাই এটা আমরা চায়না থেকে ইম্পোর্ট করছি ভাই। ভাই চায়না দিন প্রোডাক্ট তো বেশি দিন যায় না ভাই কে বলতে ভাই যায় না? ভাই। এটার ওয়ারেন্টি কয়দিন? ভাই ওয়ারেন্টি এটা গাইডে লেখা আছে 12 মাসের ওয়ারেন্টি। ভাই এটা বুঝবো কেমন এটা চায়না তৈরি না হচ্ছে? ভাই এটা মেড ইন চায়না ভাই, আমি লিখে দিয়েছি এখানে। আপনি দেখেন এই যে এটার গায়ে দেখেন। আচ্ছা দেখেন, এই যে দেখেন আমাদের নতুন একটা পণ্য আছে, এই পণ্যের ভিতরে দেখেন আপনি। দর্শক আপনারা দেখুন, দেখুন চায়না, এই যে মেড ইন চায়না দেখুন ভাই, দেখুন দেখুন এই যে দেখুন মেড ইন চায়না এখানে লেখা আছে। আচ্ছা ভাই এটা দিয়ে শুধু কি চাল আর ডাল গুঁড়ো করা যাবে? না এগুলো দিয়ে আপনি তো বললাম যে কোনো শুকনো যে কোনো দ্রব্য আপনি গুঁড়ো করতে পারবেন। অলরেডি আমরা তিনটে দেখাচ্ছি। এই যে দেখেন আমাদের এখানে লবঙ্গ রয়েছে। ভাই এটা যে শক্ত ভাই, এটা কি গুঁড়ো করা যাবে? ভাই এটাকে ভাই এর থেকে শক্ত জিনিস হলে ভাই গুঁড়ো করা যাবে। গাছ লাগলে গাছ ভাই আপনি এখন চাপা মারতেছেন। দেখেন আপনি বিশ্বাস না হলে আমি প্রমাণ করে দেখাচ্ছি। আপনি দেখেন এই যে ডাল রাখলাম, আমি ডাল রেখে দিলাম, দেখেন আপনি। আচ্ছা গুঁড়ো করে দেখাইতেছি, এই যে দেখেন আপনি একটু ওয়েট করেন। চাল ডাল এই ক্যামেরার সামনে নিয়ে আসো, দেখাচ্ছি। এই দেখেন আমি এখানে লবঙ্গ দিচ্ছি, দেখেন এখানে বিভিন্ন ধরনের গাছপালা দিচ্ছি। সব দিয়ে দেন, সব দিয়ে দেন। এই যে জিরা আছে, দেখেন আপনি দেখেন না, দেখে নেন আপনি দেখে নেন কি কি আছে এখানে। জিরা আছে, মশলা সব আছে। দেখেন আমি এই যে এগুলো গুঁড়ো করে নিব। আমি এগুলো একটু ছোট করে নিচ্ছি যাতে সমস্যা না হয় বেশি, ঠিক আছে? দেখেন এই যে দেখেন একটু গুঁড়ো করে দিচ্ছি। ভাই এটাতে একবারে কতটুকু গুঁড়ো করা যাবে? কি ভাই এটাতে মিনিমাম 400 থেকে 500 গ্রাম আপনার যে কোনো পণ্য গুঁড়ো করতে পারবেন। ভাই সত্যি ভাই? অবশ্যই ভাই, সত্যি 100% গ্যারান্টি দিলাম আপনাকে। আচ্ছা তাড়াতাড়ি দেন, তাড়াতাড়ি লন। ভাই এখন কিন্তু দর্শক দেখছে ভাই। ভাই দর্শককে দেখানোর জন্যই ভাই আমি এটা নিয়ে আসছি। আচ্ছা করুন, দেখেন
দেখুন ভাই, দেখেন আপনি যে বললেন আমি পারি না, দেখেন দেখেন সব কিছু গুঁড়ো হয়েছে। দেখেন আপনি বাজারে কেন ভেজাল মশলা খাবেন? আপনি ভেজাল মশলা কেন খাবেন? আপনি মশলা কিনে আনবেন, মশলা কিনে এনে তারপর আপনি গুঁড়ো করবেন, গুঁড়ো করে খাবেন। আপনি বাজারের যে রং মিশানো যে মশলা, এগুলো আপনার করার দরকার নেই তো। আপনি এখান থেকে বাজার থেকে পুরো সম্পূর্ণ অথেন্টিক আপনি মশলা কিনে নিয়ে আসবেন, তারপর এটাতে গুঁড়ো করে তারপরে খাবেন। দেখুন এই যে দেখেন আমি যেটা বলছি, দেখেন আপনি বিশ্বাস হয়েছে? দেখেন দেখেন ভাই এটা তো ঠিক আছিল, কিন্তু এটা দিয়ে কি হলুদ গুঁড়ো করা যাবে? ভাই আপনি তো জানেন শুকনো যাতে যত মশলা আছে তার মধ্যে 60,000 টাকা দামে ব্লেন্ডার দিয়ে হলুদ গুঁড়ো করা যায়। ভাই 7,000 টাকা দেবেন ব্লেন্ডার না পারলে আমাদের এই ব্লেন্ডারটা দিয়ে অবশ্যই করা যায়। আমাদের এই সামান্য প্রাইসের ব্লেন্ডার দিয়ে আপনি অবশ্যই আপনি করতে পারবেন। এটা আমি প্রমাণ সহ দেখাতে পারি। আচ্ছা ভাই মানলাম, ঠিক আছে, হ্যাঁ জি। তো এটা সারা বাংলাদেশে আপনারা কিভাবে পৌঁছাবেন? সারা বাংলাদেশে ভাই আমরা যে কোনো জায়গায় আপনি অ্যাড্রেস দিবেন, অ্যাড্রেস দিলে আমরা হোম ডেলিভারি করব। আগে কি টাকা দিতে হবে? না, আমাকে 1 টাকাও অগ্রিম দিতে হবে না। আচ্ছা, স্ক্রিনে দেওয়া তো নাম্বার আছে আপনাদের? অবশ্যই আপনি এই নাম্বারে ফোন দিবেন, আপনার ঠিকানা মতন আমি সম্পূর্ণ বাড়িতে পৌঁছে দেবো। আর যদি ওয়েবসাইটে অর্ডার করতে চাই? ওয়েবসাইটে চাইলে আমাদের www.gunagoto.com আমাদের এই ওয়েবসাইটে আপনি অর্ডার করতে পারবেন। আচ্ছা দেন, হলুদ দেন দেখি। আচ্ছা দেখছি, দেখুন আপনি দেখুন, একটু হলুদ দিচ্ছি আমি। ভাই এবার কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি হয়ে যেতেছে। ভাই আপনি কোনো বাড়াবাড়ি কোনো কিছুই নেই ভাই, আমি যেটা সত্য এটা আপনাকে প্রমাণ সহ দেখাচ্ছি। আমি তেমন না জানি প্রমাণ সহ দেখাচ্ছি না। এই যে দেখুন ভাই হলুদ দিচ্ছি ভাই, দেখুন এই যে দেখুন অল্প অল্প করে আমি হলুদ দিচ্ছি, দেখেন। দেখুন এই যে আমি কঠিন হলুদ, দেখুন ভালো করে দেখুন আপনি। এই যে দেখুন আমি হলুদ দিচ্ছি, এই হলুদগুলো আমি গুঁড়ো করে দেখাবো। আপনি হলুদ মরিচ এখন না কিনে খেতে হয়, আমি এটাই ব্যবস্থা করছি আপনার জন্য। দেখেন সামনে ভাই, দেখুন দেখুন আমি হলুদ গুঁড়ো করে ফেলছি। দেখেন ভাই, দেখেন ভাই এই যে ভাই হলুদ। আপনি যদি সামনে থাকার পরও আপনাদের যে নগদ আমি প্রমাণ সহ দেখাচ্ছি, তারপর যদি আপনি বিশ্বাস না করেন তাহলে আমাদের কিছু করার নেই। আচ্ছা ভাই দেখি, দেখেন আমি সবকিছু গুঁড়ো করে দেখাচ্ছি আপনাকে। দেখেন এই যে দেখুন হলুদ, দেখেন আমি এমন কিছু নাই যেটা আপনার গুঁড়ো করে দেখালাম না। শুকনো জাতীয় যত জিনিস আছে সবগুলো আমি কি এই গ্রাইন্ডার মেশিনে আপনি করতে পারেন খুব নিমিষেই।